হে ইউ, হোয়াটস আপ এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি গগন মোড়া, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো অ্যাকচুয়ালি আমারও থাম্বনেলটা দেখে এতটা খুশি হয়েছে যে অনেকদিন পরে তাশরিফ খানের গান আমরা রিয়াক্ট করতে চলেছি। কড়া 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 গান, তার মধ্যে দুটো ফেভারিট আমার, সাগর পারে আয়েশা আমার আর রাজার রাজ্যে, দুটো গানই প্রচণ্ড ফেভারিট। বাট আজকের গানটাও রাজা নিয়েই গান যত সম্ভব। গানের নাম হচ্ছে গাইস রাজ্যে অসুখ। তোমরা বুঝতে পেরেছো আগের গানটা, মানে রাজা রাজ্যে গানটা যখন গেয়েছিলেন উনি, লাস্টে উনি কিছু কথা বলেছিলেন যে গানটা নিজের মনের রাজা, মানে নিজে যেটা রাজা সেটার কথা বলেছে। বাট ফ্যাক্ট আমরা সবাই জানি কি বিষয়ে গানটা করা হয়েছিল। তো আই গেস এই গানটাও সিমিলারিটিস আছে, কারণ রাজ্যে অসুখ, হ্যাঁ পরিস্থিতি রাজ্যে অসুখ, তোমার ভালো করে জানো কিসের কথা বলছি আমরা। তো গানটাকে শুনিয়ে আগে কেমন লাগে, আর এটা ইউটিউব থেকে না গাইজ, এটা ফেসবুক থেকে রিয়ার করছে, আর সাজেস্টেড করা ভিডিও গাইস। তো শুরু করা যাক, কেমন লাগে, কেমন লাগবে। আবার কথা, সুর, কণ্ঠ সবই তাশরিফ খানের। এখানে কোনো কি বলে, এখানে মূল ভিত্তি হচ্ছে গানের লিরিক্স অ্যাকচুয়ালি, তাই তো? রিয়ালিটি কতটা রিয়ালিটি আছে, কতটা মেনে চলছে এখনকার যে সমস্ত ঘটনা ঘটছে বাংলাদেশে। তো গাইস শুরু করা যাক, লেটস গো, চলো। গানটা পুরো শুনবো, তারপরে পজ করব। একটা সুখবর গাইস তোমাদের জন্য, গানটাকে পুরো শুনবো তারপরে পজ করব, ঠিক আছে? চলো এমা। আচ্ছা গাইস, ভুলে যাই আমি যেটা ফেসবুক। ওকে, রাজাতে লোভের খেলায় মত্ত হয়ে খুব, সবার খেলা খেলবে একাই বাকিরা নিশ্চুপ। নেই রেফারি, নেই কোনো আইন, নেই বিপক্ষ দল, মূর্খ রাজা জানতো না কি আছে কর্মফল। যেই না রাজা ভাবলো তাহার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নরবর। রাজ্য ছেড়ে পালায় রাজা প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাদুকু মরুক পচে জেলে। লোভী রাজার স্বার্থ আগে নিজের ভালোই বোঝে, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজে। চলো ইঁদুর খেলা খেলবো, খাঁচায় খাবার রেখে ডাকি, চলে এসো খাবে তোমার আরো খাওয়া বাকি। পয়সা করি হক খেয়েছো, খুলে দেখো খাতা, এবার এলে তোমায় দেব আস্ত মাছের মাথা। যেই না তুমি ভাবলে তোমার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নরবর। রাজ্য ছেড়ে পালাও তুমি প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাদুক মরুক পচে জেলে। লোভী তোমার স্বার্থ আগে নিজের ভালোই বোঝো, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজো। সামনে আবার সময় নিয়ে আসবে নতুন রাজা, লোভের ছিটে ফুটো পেলেই পাবে একই সাজা। আগের রাজার প্রাপ্তি দেখে শিক্ষা নিলেই ভালো, নইলে দেখবে ভর দুপুরে সবই আধার কালো। নতুন রাজাও ভাবে যদি নিজেকে ঈশ্বর, আমরা সবাই করবো টেনেও তার গদি নয়। রাজ্য ছেড়ে পালাতে হবে প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদবে আবার মরবে পচে জেলে। এমন রাজা আসুক যেন রাজ্যে আসে সুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ। সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ। নাইস নাইস, এ আমি এখানে কী ব্যাখ্যা করে বলবো, এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এখানে যারা ফাইভ সিক্সের স্টুডেন্ট তারা বুঝতে পারবে আলটিমেট কী নিয়ে বলা হয়েছে। গানটা সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর, হয় না? মিষ্টি মিষ্টি গলায় গোষ্ঠী উদ্ধার করে আমি কথাটা খুব বলি গাইস, কথাটা খুবই বলি। হা হা, তাশরিফ খানের লেখাগুলো ছন্দ, অ্যাকচুয়ালি
মানে আমি যদি ব্যাখ্যা দিই, অ্যাকচুয়ালি ইজ আ মানে সেই লেভেলের রাইটার উনি, ঠিক আছে, কবি বলা যায় ওনাকে, কবি বলা যায়। আর এটা এটা বাংলাদেশের পাঠ্য হয়ে আমি চাই এই কবিতাটা উঠুক গাইস, কি বলো তোমরা? ঠিক আছে, ভালো লেগেছে, আমি আরেকবার শুনবো গাইস, সুন্দর লেগেছে, এই জায়গাটা খুব ভালো লেগেছে। এই রাজাতে লোভের খেলায় মত্ত হয়ে খুব, সবার খেলা খেলবে একাই, বাকিরা নিশ্চুপ, নেই রেফারি, নেই কোনো আইন, নেই বিপক্ষ দল, মূর্খ রাজা জানত না কি আছে কর্মফল, যেই না রাজা ভাবল তাহার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নরবর, রাজ্য ছেড়ে পালায় রাজা প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাঁদু মরুক পচে জেলে, লোভী রাজার স্বার্থ আগে নিজের ভালোই বোঝে, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজে। এই সুন্দর, চলো ইঁদুর খেলা খেলবো, খাঁচায় খাবার রেখে ডাকি, চলে এসো খাবে তোমার আরো খাওয়া বাকি, পয়সা কড়ি হক খেয়েছো খুলে দেখো খাতা, এবার এলে তোমায় দেব আস্ত মাছের মাথা, যেই না তুমি ভাবলে তোমার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নরবর, রাজ্য ছেড়ে পালাও তুমি প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাঁদুক মরুক পচে। ভাবো লাইনগুলো গাইস, এরকম জানি বহুত ট্যালেন্টেড লোক আছে বাংলাদেশে, আর ভালো লাগে অ্যাকচুয়ালি এগুলো ছন্দ আকারে রাইমিং করে গানগুলো কবিতা আকারে, হেভি লাগে গাইস, এতটা সুন্দর লাগছে শুনতে। বাস্তব কথা গায়, সৈন্য বর কাঁদলে কাঁদুক মরুক পচে জেলে, পুরো অনেক, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে অশান্তিটা, মানুষ এখনো বলেনি, কিন্তু জেলে লোভী তোমার স্বার্থ আগে নিজের ভালোই বোঝো, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজো। সামনে আবার সময় নিয়ে আসবে নতুন রাজা, সামনে আবার সময় নিয়ে আসবে নতুন রাজা। তো অনেক রাজাই তো আসতে চায় বা কিছু, তোমরা মেনশন করো কোন রাজার কথা বলা হয়েছে, কারা আসতে চায়, প্লিজ গাইস কমেন্ট ডাউন বিলো, লেটস গো। ভেড়ে ছিটে ফুটো পেলেই পাবে একই সাজা, আগের রাজার প্রাপ্তি দেখে শিক্ষা নিলেই ভালো, নইলে দেখবে ভর দুপুরে সবই আধার কালো, নতুন রাজাও ভাবে যদি নিজেকে ঈশ্বর, আমরা সবাই করব টেনেও তার গদি নরবর, দিস লাইন ইজ এপিক, আমরা সবাই করব টেনে তার গদি নরবর, দিস লাইন ইজ এপিক। রাজ্য ছেড়ে পালাতে হবে প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদবে আবার মরবে পচে জেলে, এমন রাজা আসুক যেন রাজ্যে আসে সুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ। আহা কি গান, কি সুন্দর গান গাইস, দেখেছো একটা জিনিস তোমার ফলো করেছ যে সব কিছু ইনস্ট্রুমেন্টের উপর ডিপেন্ড করে না, গান অবশ্য একটা বাদ্যযন্ত্র হলে ক্ষতি নেই, কিন্তু গানের লিরিক্সই এমন গাইস যেখানে তুমি মানে আউট অফ ফোকাস হবে না, মানে বাজনা নেই কেন বা গানের সুর গান এমন, লাইনগুলো এমন তোমাকে জাস্ট চোখের সামনে স্পষ্ট, তুমি শুনছা, তুমি ভাবছো, ইমাজিন করছো সেই চিত্রগুলো, সেই সেই জিনিসগুলো যে কী কী হয়েছে, কী কী ঘটেছে, ঠিক আছে। আর তাশরিফ খান অ্যাকচুয়ালি একজন মাটির মানুষ, একজন ট্যালেন্টেড মানুষ, আমি সবই জানি, ঠিক আছে, আর এটা আশা করা যায়, এটা আশা করা যায় বুঝি, এই গানটা ওনার পক্ষে সম্ভব, এই ধরনের গান
তো গাইস ভিডিও এই ছিল আজকের মতো, আবার দেখাবে নেক্সট এপিসোডে। টাটা, সি ইউ, টেক কেয়ার, ভালো থাকবে সবাই।